হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দীপাস ব্লগ। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমি দেখো ভালো আছি বলেই বসে পড়েছি আজকে তোমাদের সামনে ভিডিও করতে। আজকে ভিডিওটা কিন্তু বেশ মজাদার হতে চলেছে, কারণ তোমরা তো থাম্বনেল দেখে অলরেডি বুঝেই ফেলেছো আমি নিতে চলেছি আজকে স্নিচিং চ্যালেঞ্জ ভিডিও নিজে নিজে। আর নোজ ব্লোয়িং কতটা হবে জানি না, বাট নোজ ব্লোয়িংটা আমার ভালো লাগে না, কিন্তু আমি স্নিচিং চ্যালেঞ্জ ভিডিওটা করতে চাই। তোমাদের আগে আমি অনেকবার করেছি, তো তোমাদের রিকোয়েস্ট ছিল, তো অনেক দিন পর আমার ইচ্ছা হলো আজকে করতে। ফ্রি আছি তো বসে পড়লাম আজকে তোমাদের সামনে। তো পুরো ভিডিওটা একটু স্কিপ না করে দেখো। আমি চ্যালেঞ্জ রেখেছি নিজের সাথে যে 10টা স্নিজিং করব, জানি না আর করব কি দিয়ে, এই যে দেখো সেফটি পিন দিয়ে, ঠিক আছে? ট্রাই করব। তো বেশি ভকভক না করে চলো শুরু করা যাক, ঠিক আছে? চলো। একটা একটা হয়েছে। উফ, দুটো, থ্রি, আর হচ্ছে না গো। চারটে, ফুলগুলো দেখো। পাঁচটা, দেখো কোনো নোজ ব্লোয়িং হয়নি কিন্তু, কারণ এখন তো আমার ঠান্ডা নেই। দেখো মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। ছটা, সাতটা,
আর হচ্ছে না। এসেও চলে যাচ্ছে। আটটা, দুটো। নটা, আর একটা বাকি আছে। ও ইয়ে, নো নোজ ব্লোয়িং, বাট আমি জিতে গেছি। তো সত্যি স্নিজিংগুলো দিতে কিন্তু একটু কষ্ট তো হয়ই। আমার মনে হচ্ছে সর্দি লেগে গেল, সর্দি তো ছিল না। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। গুনে গুনে কিন্তু আমি 10টা দিয়েছি, ঠিক আছে? তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবে আর কমেন্ট করে জানাবে আর কি চ্যালেঞ্জ তোমরা দেখতে চাও। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কতবার বললাম, এই নিয়ে 3বার বলা হলো। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।